এই দুটো ডিম দেখতে পাচ্ছেন, এটা আসল না নকল বলুন তো? এটা নকল ডিম। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নকল ডিম কী কাজে লাগে ফার্মে। এই নকল ডিম দুটো যদি আপনি একবারে এক সেট আপনি কিনে নিতে পারেন, তা আপনার ফার্মের ইনকাম বাড়িয়ে দিতে পারে। আপনি যদি চান যে এই দুটো ডিম দিয়ে আগামী দিনে ফার্মের ইনকামটা কীভাবে বাড়ানো যায়, ভিডিওতে কমেন্ট করবেন। আগামী দিনে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব বিস্তারিত, কারণ আমি উপকার পেয়েছি। কারণ আমি যেটা উপকার পাই সেটা আমি আপনাদেরকে শেয়ার করি, এর থেকে এক্সট্রা কিছু বলি না। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।